হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে এই কবুতরগুলো আমি বাজার থেকে কিনে আনলাম। এই কবুতরগুলা 1000 টাকা দিয়ে কিনে আনছি আজকে। তো আজকে বাজার থেকে কবুতর আমরা যারা বাজার থেকে কবুতর আনি অনেকে জানি না কিভাবে কবুতর বাজার থেকে কিনতে হবে। দেখা যাচ্ছে আপনি কবুতর আনলেন, কবুতর কেনার টাইমে প্রথমে আপনি কবুতরের এই চোখগুলো দেখবেন। দেখুন, চোখে যদি কোনো ফানি টানি বা এই মানুষের মধ্যে যে চোখের ময়লা আসে, ওই ময়লাগুলো আছে কিনা দেখবেন। দোনো চোখ ভালো করে খেয়াল করে দেখবেন। তারপরে কবুতরের মুখটা দেখবেন। মুখে যদি কবুতরের যদি ঠান্ডা লাগে বা কাশি থাকে, তাহলে দেখবেন যে মানুষের মতো কপ থাকবে এখানে মুখের ভিতর। তাতে মনে করবেন যে কবুতরের অসুখ আছে। তারপর আপনারা এই ফোরগুলো উঠে ওদের পায়খানার রাস্তাটা দেখবেন। ওইখানে দেখবেন যে সব কিছু ঠিক আছে, পরিষ্কার আছে, তখন যাই কবুতরগুলো কিনবেন। না দেখিয়ে কখনো কবুতর কিনবেন না। অনেকে কী করি, মানে না দেখিয়ে না বুঝিয়ে নিয়ে আসি, পরে বাসায় আসি দেখি কবুতর অসুস্থ। 2 দিন পর দেখা যায় কবুতর মারা যায়। তো এগুলো ভালো করে দেখি শুনি খেয়াল করে কিনবেন। এটা হলো কথা। আনার পর কি করবেন, 2 দিন কবুতরকে আপনার খামারে ঢুকাবেন না। অন্য খামার থেকে কবুতর যখন কিনে আনবেন, 2 দিন আপনি খামারে ঢুকাবেন না। এগুলারে এক্সট্রা আপনার নিজস্ব বাসায় রাখবেন, মানে খামারে ঢুকাবেন না, আলাদা অন্য জায়গায় রাখবেন। 2-3 দিন পর দেখতেছেন যে না, ওরা সুস্থ আছে, তারপর ওইখানে নিয়ে যাবেন। কারণ নাহলে ফট করে যদি আপনি আনিয়ে যদি ওই খামারে ঢুকাই দেন, এদের সাথে হয়তো এখন কোনো রোগ নাই, কিন্তু যদি ওদের সাথে যদি রোগ থাকে, পরবর্তী আপনার এদের থেকে আপনার খামারের সব কবুতরকে ধরে ফেলবে। তো এগুলো মাথায় রাখতে হবে। কবুতর কিনে আনার পরে 2-3 দিন আলাদা, মানে এক্সট্রা রাখতে হবে। এখন আজকে আমি ওদেরকে 2-3 দিন ধরে এইভাবে রাখছি, আলাদা রাখছি। এখন আমি ওদেরকে নিয়ে যাব, আমার খামারে নিয়ে ঢুকাই দিব। এরপরে দোনোটারে 1 সপ্তাহের মতো ট্যাপ দিয়ে বাঁধি রাখবো। ট্যাপ দিয়ে বাঁধার পর ওরা বাসা চিনলে তারপর ওদেরকে ছেড়ে দেব। এখন দেখুন, আমি ওদের বাসায় নিয়ে যাব। হ্যাঁ, এই দেখুন আমি নিয়ে আসলাম। এই যে দেখুন, এখন ওদেরকে এখন আমি ওদের বাসায় দিয়ে দিব। দেখুন, এই যে দিয়ে দিলাম ওদেরকে। দেখুন, ওরা এখানে থাকবে। এখান থেকে খুব ভালো করে ছিনলে ফুস মানি গেলে এরপর ওদের ট্যাপ ছাড় দিব। আমি এখন ট্যাপ লাগাই দিব, হয়তো এখন আপনাদেরকে দেখানোর জন্য, কবুতরের ডাক দেখানোর জন্য মানে ছাড়লাম আর কি। তো ঠিক আছে গাইজ, ভালো থাকবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাকে শেয়ার করবেন। লাইক কমেন্ট করে আমার আরও নতুন ভিডিও দেখার জন্য, আপনারা নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।